হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অ্যাডভান্স রাইডার। এখন হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে অফিসে আসছি। যেহেতু আমার মাইক্রোফোনের প্রবলেম, H9R যে ক্যামেরাটা আমি নিয়েছি, এক্সটার্নাল মাইক্রোফোন নাই। আমি চেষ্টা করব এক্সটার্নাল মাইক্রোফোন ইনস্টল করার জন্য। অবশ্য করার চিন্তা ভাবনা করে ফেলছি, সময় করে একবার করে ফেলব। আজকে হচ্ছে 19 ফেব্রুয়ারি 2020। তো আমি আমার ফার্স্ট ব্লগটা আজকে আমি শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং আমার ভিডিও কেমন হয় আপনারা সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো আমি আপনাদেরকে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগিং এবং বাইক রাইড সম্পর্কে বিভিন্ন জায়গায় ট্যুর করে একটা ধারণা দিতে পারবো। এটা আপনারাও উপকৃত হবেন। আর কন্টিনিউ আমার ব্লগগুলো দেখবেন, আর আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। দেখতে থাকুন আমার ব্লগটা। অফিসে কাজ করতে করতে হঠাৎ একটা ফোন আসলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে। বলতেছে আমার একটা চিঠি আসছে। তো আমি একটু অবাক হইলাম, কারণ চিঠি আমাকে কে দিবে। তো তারপর ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো যে আমি ইন্স্যুরেন্সের জন্য অনলাইনে একটা আবেদন করেছিলাম, হয়তো আমার ইন্স্যুরেন্স চলে আসছে। তো এটার জন্য সম্পূর্ণ ক্রেডিট ছিল বন্ধু শিহাবের। ও প্রথমেই অনলাইন থেকে অর্ডার করে প্রথমেই ওর ইন্স্যুরেন্সটা নেয়। তারপরে আমি বললাম, যেহেতু আমার সময় নাই, আমি করব ইন্স্যুরেন্সটা করতে পারতেছি না। তো ওকে বললাম যে তুই আমারটা করে দে। তারপর ও করে দিল, আর খুব সহজেই পেয়ে গেলাম। তাই বন্ধুকে ফোন দিলাম যে চলে আয়, ইন্স্যুরেন্সটা চলে আসছে, আমরা রিসিভ করি। তারপর আমরা রিসিভ করতে গেলাম। তারপর ওখান থেকে আমরা চলে যাই রাধানগর পয়েন্টে। আমরা চা খাওয়ার জন্য যাই। বেসিক্যালি ওইখানে চা অনেক স্পেশাল চা হয়। সুনামগঞ্জের অনেক মানুষই এখানে চা খেয়ে থাকেন।
আমরাও ওইখানে যাই চা খাইতে। চা খেয়ে যখন ফিরবো তখন এই হঠাৎ একটি সার্কিট হাউসের সামনে হঠাৎ একটি বাইক, আমরা হয়তো দুইজন একসাথে পাশাপাশি রাইড করে আসছিলাম, হঠাৎই একটি বাইক সামনে একদম ব্রেক করে সামনে আমাদের সামনে হারাহারিভাবে দাঁড়িয়ে আছে। তো হঠাৎই লাইটের আলোতে হঠাৎই দেখলাম যে সামনে একদম খুব কাছে চলে আসছে। এখন যেহেতু দুইজন পাশাপাশি রাইড করতেছিলাম, একদিকে যাওয়ার কোনো অপশন ছিল না। তারপর ও গেল বাম দিকে, আমি গেলাম ডান দিকে। এভাবে করে আসলে মনে হয়েছিল অ্যাক্সিডেন্টটা হয়ে যাবে। তো আল্লাহর রহমত, পালসার অনেক কন্ট্রোলিং একটা গাড়ি। আমি স্মুথলি হ্যান্ডেলিং করতে পারছিলাম। আমাকে নিয়েই বেশি ভয় হচ্ছিল যে আসলে পারবো কিনা, কারণ মোটামুটি গতি ছিল 30-35 এরকম হবে আইডিয়া। তো ভিডিওটা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন আসলে ঘটনাটা কি ঘটেছিল। চলেন ভিডিওটা দেখি। চল। আমাকে দিতে হবে না, আমাদেরকে দিতে হবে না, শুধুমাত্র কোম্পানির প্রচার অ্যাডভাইসের জন্য, পাবলিসিটি পরিচিতির জন্য, যারা এই মুহূর্তে হ্যাঁ বন্ধুরা, অবশেষে ইন্স্যুরেন্সটা পাইলাম। বন্ধু শিয়াব আমার জন্য অনেক কষ্ট করছে। তো রাধানগর পর্যন্ত যায় বন্ধুরা, স্পেশাল একটা থাকা রামগঞ্জের স্পেশাল স্টোর রাধানগর। অবশ্যই এই টাইমে বের হওয়া হয় না, এই জন্য এই টাইমে ঠান্ডাটা জানিও না। গত 2-3 দিন যাবৎ ঠান্ডা কম, এই জন্য আমি ঠান্ডাটা বড় করে নিই। সুনামগঞ্জ ব্যাটালিয়ান 28 বিডি। আমরা এটাকে সুরমা ব্রিজ বলি, কিন্তু এটার নামকরণ করা হয়েছে বিশিষ্ট ব্যক্তিত্ব আব্দুল জহুর নামে। আব্দুল জহুর
বন্ধুরা, আমরা এখন রাধানগর পয়েন্টে চা খেলাম। সেরকম চা যারা দূর থেকে সুনামগঞ্জের বাইরে থেকে আসেন অবশ্যই এখানে চা খেয়ে যাবেন। অনেকেরই অজানা, সুনামগঞ্জের বাইরে অনেকেরই অজানা এখানে যে এত চমৎকার চা হয়। তো বন্ধু সিহাব বলতেছে অনেকদিন এসে এখানে রাধানগর পয়েন্টে চা খেতে জন্য, তো ওই জন্য চা খেতে আসলাম। আর স্পেশালি মূলত বন্ধুরা চা খাওয়া শেষ করলাম। চা খেয়ে এখন যাচ্ছি বেনেলির শোরুমে। বেনেলি TNT 150 বাইকটা দেখবো। চিন্তা করা অবস্থা। কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। যেহেতু ফার্স্ট ব্লগ, আপনারা ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং লাইক দিবেন। আপনাদের শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইবের উপর নির্ভর করছে আমার নেক্সট ব্লগ। যদি ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই ব্লগ করব। যদিও এটা ছিল আমার একদম ছোট একটা ব্লগ, অফিস টু বাসা। আমি দূর কোথাও ট্যুরে গেলে অবশ্যই একটা চমৎকার ব্লগ আপনাদেরকে উপহার দেব। আপনাদের সবার দোয়া চেয়ে ব্লগটা শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই এবং সেফলি রাইড করবেন। তো বন্ধুরা, যে ঘটনাটা ঘটলো আপনারা নিজের চোখে দেখলেন। তো আমার কথা হচ্ছে যে যারা আমরা বাইক লাভার বা বাইক পছন্দ করি বা বাইক চালাই বা শখে যারা বাইক চালায়, অনেকেই হেলমেট পরে, অনেকেই হেলমেট পরে না। আর অনেকেই মনে করে হেলমেট পরার প্রয়োজনীয়তা নেই। অনেকে মনে করে যে আমার বাইকের সিসি কম, আমার আসলে হেলমেট পরার প্রয়োজন নেই। তো হেলমেট আসলে হচ্ছে আপনার একটা একটা বাইকারের অনেক বড় সেফটি। কারণ আপনার হাত পা কোথাও কেটে গেলে, ভেঙে গেলে আপনি মারা যাবেন না, কিন্তু আপনার মাথায় যদি আপনি আঘাত পান তাহলে আপনি মারা যেতে পারেন। বেশিরভাগ দুর্ঘটনাই ঘটে, যে ঘটনাতে বাইকাররা মারা যায় ম্যাক্সিমামই হেলমেট নাই, এরকমই হয়ে থাকে। তো আমার কথা হচ্ছে, আমরা যারা বাইক চালাই অবশ্যই আমাদের নিজের সেফটির জন্য আমরা আমাদের জীবনের মূল্যটাকে গুরুত্ব দিয়ে, টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সব কিছুর চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তো ভালো মানের একটা হেলমেট ইউজ করবো আমরা বাইকার যারা, আমরা আমাদের নিজের নিরাপত্তার জন্য আমরা যাতে আরও বাইক চালাতে পারি, বাইক দুর্ঘটনায় যাতে আমাদের মৃত্যু না হয়, অন্তত পক্ষে আমাদের কোনো দুর্ঘটনা যাতে আমরা বড় ধরনের আহত না হই, এই কথা অন্তত পক্ষে চিন্তা করে প্রত্যেকটা বাইকারকে হেলমেট পরা প্রয়োজন। তো আজকে আমি বলবো যে আপনাদেরকে, আপনারা যারা বাইকার আছেন, লাভ করেন, আপনারা শহরে বাইক চালান বা হাইওয়েতে বাইক চালান, বাইক যারা চালায় হেলমেট না থাকলে কিন্তু আসলে বাইকারকে কখনোই সুন্দর লাগে না।
অনেকে মনে করে তার ফ্যাশন নষ্ট হয়ে যাচ্ছে, তার ফেস দেখা যাচ্ছে না, তার চুল দেখা যাচ্ছে না। তো আমি মনে করি একটা সুন্দর হেলমেট আপনার চুল, আপনার ফেসের চেয়েও আপনার বাইকে অনেক বেশি সুন্দর লাগবে। তো প্রত্যেককে আমি হেলমেট পরার কথা বলবো, এবং নিরাপদে আপনারা ভ্রমণ করবেন, নিরাপদে বাইক চালাবেন। আপনাদের জীবনের ঝুঁকি কখনোই নেবেন না। আপনি ওভারটেকিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনি শতভাগ নিশ্চিত হয়ে ওভারটেকিং করবেন, এবং আপনাদের সুন্দর জীবনের সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হলো, এবং লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি এগিয়ে যেতে চাই।